আমি ফোনটা কেটে দিলাম, তুমি কেন করলে না ভিডিওটা ফোনটা? আজই আমি জানি তুমি একটু পরে করবে, বলছে চলো রাখো, তোমায় কথাই বলতে হবে না, দিয়ে ফোনটা কেটে দিল। হ্যাঁ ছেড়ে দে। মুড়ি মুড়ি খেয়ে না, মুড়ি খেয়ে না, হ্যাঁ মুড়ি খেয়ে না। হ্যাঁ বড় মুড়ি খা। এই হ্যাঁ কি ঘোরাতে বলো না কি করতে বললো? হ্যাঁ এই মুখটা কোন দিকে হবে? এই না আমরা টানো দেখা চলা তো ছাড়ো ছাড়ো তোমরা ছাড়ো কি